আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংলিশ এসবি এর আরেকটি নতুন এক্সপিরিয়েন্সে তোমাদের সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, গত ক্লাসগুলোতে আমরা তোমাদের ইংলিশ বইয়ের ফার্স্ট এক্সপিরিয়েন্স অপিনিয়ন ম্যাটার্স নিয়ে আলোচনা করেছি। সো বন্ধুরা, আজকের এই ক্লাসে আমি তোমাদের ইংলিশ বইয়ের সেকেন্ড যে এক্সপিরিয়েন্সটি আছে, তো ন্যাসার্স ট্যাপেস্ট্রি, এই এক্সপিরিয়েন্সের ফার্স্ট অ্যাক্টিভিটি 2.1.1 এই অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমরা ন্যাসার্স ট্যাপেস্ট্রি এই কথাটির অর্থ কি সেটা একটু জানবো। সো ন্যাসার্স মানে হচ্ছে কি প্রকৃতি, আর ট্যাপেস্ট্রি মানে হচ্ছে কি পর্দা বা ঢাকনা, ঠিক আছে, বা আচ্ছাদন, অর্থাৎ কি মানে ওয়াল বা এখন কি মানে কোনো একটা দেয়াল ঢাকার যে পর্দা, ঠিক আছে, বা আচ্ছাদন, সেটাকেই বোঝানো হচ্ছে। সো ন্যাসার্স ট্যাপেস্ট্রি বলতে আমরা কি প্রকৃতির আচ্ছাদন বা প্রকৃতির পর্দা বা ঢাকনা এরকম কিছু একটা মনে করতে পারি। সো বন্ধুরা, তাহলে আমরা এই এক্সপিরিয়েন্সের ফার্স্ট যে অ্যাক্টিভিটি 2.1.1 এই অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করব। সো বন্ধুরা, আলোচনা শুরু করার পূর্বে এই 2.1.1 এই অ্যাক্টিভিটিতে যে ইনস্ট্রাকশনটি দেওয়া আছে সেটি আমরা একটু মনোযোগ সহকারে বুঝবো। কারণ ইনস্ট্রাকশন আমরা বুঝতে না পারলে কিন্তু আমরা যে কাজগুলো আছে এই অ্যাক্টিভিটির আন্ডারে সেগুলো আমরা কিন্তু ঠিকভাবে করতে পারবো না। তো চলো বন্ধুরা, আমরা একটু ইনস্ট্রাকশনটি দেখি। So look at the following illustration and describe them in your own words. Also write how you feel on those situations. অর্থাৎ বলা হচ্ছে যে নিচের ছবিগুলো দেখো এবং নিজের ভাষায় বর্ণনা করো। অর্থাৎ নিচে আমরা এখানে তিনটা ছবি দেখতে পাচ্ছি। এক নম্বর ছবিটা হচ্ছে বা এক নম্বর পিকচারটা হচ্ছে আর রেইনি ডে, একটা রেইনি ডে ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি। তারপর দুই নম্বরে একটা দেখতে পাচ্ছি কি এখানে একটা উইন্টার মর্নিংয়ের, ফগি উইন্টার মর্নিংয়ের আমরা এখানে দেখতে পাচ্ছি, ছবি বা পিকচার দেখতে পাচ্ছি। তারপর তিন নাম্বার যে পিকচারটি আছে সেটা হচ্ছে কি স্টর্মি নাইট, মানে একটা ঝড়ের রাতের আমরা এখানে পিকচার দেখতে পাচ্ছি। সো বন্ধুরা, এই পিকচার তিনটা, ঠিক আছে, এই পিকচার তিনটা আমাদের দেখে, এখানে বলছে নিচের ছবিগুলো দেখো এবং নিজের ভাষায় বর্ণনা করো। তো ছবিগুলো দেখে আমাদের কি করতে হবে, এখানকার যে সিচুয়েশনটা আছে, ঠিক আছে, এখানে কি হচ্ছে না হচ্ছে এগুলো আমাদেরকে বর্ণনা করতে হবে। এবং এই সিচুয়েশনে আমার যে ফিলিংসটা আছে, আমার যে অনুভূতিটা আছে, সেটা তুমি কেমন মনে করো, এই সিচুয়েশন তুমি কেমন মনে করবে, এগুলো আমাদেরকে লিখতে হবে। তো বন্ধুরা, এই অ্যাক্টিভিটির কাজ হচ্ছে, দেখো এখানে আমরা নিচে গেলে একটু দেখতে পাবো এই যে তিনটা বক্স দেওয়া, এখানে তোমার দুইটা কলাম দেওয়া আছে। দুইটা কলামের ফার্স্ট যে কলামটা আছে তিনটা ঘর দেওয়া আছে, দেখো এখানে, ঠিক আছে, তিনটা সেল দেওয়া আছে। তাহলে প্রথমে আমরা কি করব, ফার্স্ট যে পিকচারটি আছে সেই পিকচারটা সম্পর্কে আমরা এখানে মানে আমাদের বর্ণনা দিব, বা পিকচারটা থেকে আমরা কি বুঝতে পারতেছি সেগুলো আমরা এখানে লিখব, ঠিক আছে। অর্থাৎ এই যে এখানে তোমার আছে যে আর এই নিটে এই পিকচার সম্পর্কে আমরা কি করব, এখানে এই ফার্স্ট যে আছে ঘরটা আছে সেখানে লিখব। এবং তার পাশের যে ঘরটা আছে ইওর ফিলিংস, তাহলে এখানে আমরা লিখবো কি মাই ফিলিংস, ঠিক আছে। তাহলে এইখানে ওই সিচুয়েশনে, অর্থাৎ এই রেইনি ডে, ঠিক আছে, এই সিচুয়েশনে আমার যে ফিলিংটা আছে সেই ফিলিংসটা আমি কি করব, এখানে এই ঘরে লিখব। সো বন্ধুরা, তাহলে আমরা দেখি এখানে ফার্স্ট যে আছে সেটা হচ্ছে কি আর এই নিটে, তাহলে এই সম্পর্কে আমরা কি করব, ওই ঘরের মধ্যে লিখব, ঠিক আছে। সো বন্ধুরা, এটা ক্লিয়ার মানে বোঝার জন্য আমি এটা কি করছি, ছক আকারে অন্য জায়গায় লিখেছি। সো তোমরা একটু দেখো, তাহলে ফার্স্ট যে আমাদের পিকচারটা ছিল সেটা হচ্ছে কি রেইনি ডে, অর্থাৎ আমাদের ফার্স্ট পিকচারটা আছে আর রেইনি ডে। সো এই সম্পর্কে এখন আমরা কি করব, এই বক্সের মধ্যে এখানে লিখব। তো বন্ধুরা, এখানে আমি আমার মতো করে কিছু সিচুয়েশন এখানে লিখেছি, ঠিক আছে। তোমরা এখান থেকে হেল্প নিয়ে তোমাদের মতো করে লিখতে পারবা ইনশাল্লাহ। তো চলো বন্ধুরা, আমরা একটু দেখি এখানে আমি কি লিখেছি। ইন দ্য ফার্স্ট ইলাস্ট্রেশন, মানে প্রথম ছবিতে, ইট হ্যাজ বিন ডেপিক্টেড আর রেইনি ডে সিন প্রবাবলি ইন আ সিটি, অর্থাৎ প্রথম ছবিটাতে এখানে চিত্রায়িত করা হয়েছে একটা রেইনি ডে মানে বৃষ্টির দিনের একটা দৃশ্য, প্রবাবলি ইন আ সিটি, সম্ভবত এটা হচ্ছে একটা শহরের, ঠিক আছে, একটা সম্ভবত একটা শহরের বৃষ্টির দিনের একটা ছবি এখানে বর্ণনা করা হয়েছে। সো বন্ধুর পিকচারটি দেখলেই তোমরা বুঝতে পারতেছো যে এখানে আশেপাশে দেখো অনেক বিল্ডিং বা টিয়ে দেখা যাচ্ছে, এই ধরনের মানে পরিবেশটা আর কি মনে হচ্ছে যে শহরের একটা রেইনি ডে ছবি এটা, ঠিক আছে বন্ধুরা। হেয়ার আই ক্যান সি দ্যাট, এখানে আমি দেখতে পাচ্ছি যে সাম পিপল আর গোয়িং টু দেয়ার ওয়ার্কিং প্লেসেস টেকিং আমব্রেলা ওভার দেয়ার হেড, এখানে কি আমি দেখতে পাচ্ছি যে কিছু লোক আর গোয়িং টু দেয়ার ওয়ার্কিং প্লেসেস তাদের কর্মস্থলে যাচ্ছে, টেকিং আমব্রেলা মানে ছাতা নিয়ে ওভার দেয়ার হেডস তাদের মাথার মধ্যে, মাথার উপরে ছাতা নিয়ে তারা কি করতেছে, বিভিন্ন লোক তাদের
কর্মস্থলে যাচ্ছে। তো বন্ধুরা ছবিগুলো দেখলে অবশ্য বুঝতে পারবা, দেখো এখানে বিভিন্ন শ্রেণীর লোক কিন্তু এখানে আছে, স্টুডেন্ট আছে, তারপর আরও অনেক লোক কিন্তু মানে তাদের কাজের দিকে হয়তো বা যাচ্ছে, এরকম আমার মনে হয়েছে আর কি। তোমাদের অন্য কিছু মনে হলে তোমরা সেটা লিখবা। আচ্ছা, ইট হ্যাজ বিন রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস, মানে কি এখানে কি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, এটা আমার দেখে মনে হয়েছে যে এখানে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টি কিন্তু আসলেই কিন্তু মানে অনেক মানে জোরে বৃষ্টি হচ্ছে এখানে। তারপর হচ্ছে কি, দ্য রোড বিকামস মাডি, আর বৃষ্টি হলে কি হয়, রাস্তা তো অবশ্য মানে রাস্তাগুলো তো অবশ্যই মানে কর্দমাক্ত হবে বা কাদাময় হবে। দ্য এনভায়রনমেন্ট লুকস বিজি, এখানকার পরিবেশটা কিন্তু অনেক ব্যস্ত দেখাচ্ছে। অ্যান্ড পারপোজফুল ডিসপাইট দ্য রেইন, মানে কি বৃষ্টি হওয়া সত্ত্বেও কিন্তু এখানকার পরিবেশটা কি অনেকটা কিন্তু মানে ব্যস্ত দেখাচ্ছে। অ্যাজ এভরি ওয়ান সিমস ডিটারমাইন্ড টু রিচ দেয়ার ডেস্টিনেশন, আর এখানে সবাইকে মনে হচ্ছে যে তারা কি দৃঢ় প্রতিজ্ঞ যে তারা গন্তব্যস্থলে পৌঁছতে, অর্থাৎ কি তাদেরকে তাদের গন্তব্যস্থলে পৌঁছতেই হবে, এরকম একটা সিচুয়েশন মনে হচ্ছে। এই জন্য এখানে কি সবাই সবার গন্তব্যস্থলে পৌঁছার জন্য কিন্তু ব্যস্ত হয়ে গেছে। ডিটারমাইন্ড, তারা দৃঢ় প্রতিজ্ঞ, যাতে পৌঁছতে বৃষ্টি হলেও তাদেরকে তাদের গন্তব্যস্থলে পৌঁছতেই হবে, এরকম একটা সিচুয়েশন আমার এখানে দেখে মনে হয়েছে। সো বন্ধুরা, তোমাদের যদি অন্য কিছু মনে হয় তোমরা সেটা কি সেই ধরনের মানে ফিলিং ইয়াগুলো লিখবা এখানে, ঠিক আছে, এই বক্সের মধ্যে অবশ্যই লিখবা। সো বন্ধুরা, এই সিচুয়েশনে আর রেইনি ডে সিচুয়েশনে মাই ফিলিংস, মানে আমার অনুভূতিটা কেমন হয় সেটা আমি এখানে একটু শেয়ার করেছি। আর রেইনি ডে টু মি, মানে একটা বৃষ্টির দিন আমার কাছে ইজ লাইক আ জেন্ডেল ইমপ্রেস ফ্রম দ্য হেভেন, যেটা আমার কাছে কি একটা মানে স্বর্গীয় একটা ইমপ্রেস মনে হয়, মানে কোলাকুলি বা মনে হচ্ছে যে মানে স্বর্গীয় সুখ, এই ধরনের কিছু একটা মনে হয় আমার কাছে। কারণ ওই দিকে কিন্তু বৃষ্টির দিনে কিন্তু অনেক আরাম হয়, মানে এখানে যে অনেক ইয়েতে থাকা যায়, রুমের মধ্যে কোনো কাজ ঝামেলা কাজ থাকলেও কিন্তু কোনো টেনশন থাকে না। সরি, টেনশন বলতে কি যে আমরা কিন্তু রিল্যাক্সে থাকি, কারণ বৃষ্টি হচ্ছে, কাজ তো হবেই না, একটা আরামে এসে থাকি আর কি, সেটাকে স্বর্গীয় সুখের কথা বলা হচ্ছে। হাউএভার রেইনি ডেজ ক্যান অলসো বি সোর্স অফ কমফোর্ট অ্যান্ড রিল্যাক্সেশন। যাই হোক, এই রেইনি ডেটা কিন্তু কি হতে পারে, আমাদের আরামায়েশের কিন্তু একটা উৎস হতে পারে, মানে একটা মাধ্যম হতে পারে। দেয়ার সামথিং কোজি অ্যাবাউট বিং ইনসাইড, লিসেনিং টু রেইন অ্যান্ড এনজয়িং আ ওয়ার্ম কাপ অফ টি, অর্থাৎ কি দেয়ার সামথিং কোজি অ্যাবাউট বিং ইনসাইড, মানে কি আমাদের মধ্যে কিন্তু একটা ইয়ে থাকে, মানে একটা আরাম আয়েশ বিরাজ করে। লিসেনিং টু রেইন, আমরা কি করি, মানে তোমার বৃষ্টির সময় গান শুনি, অ্যান্ড এনজয়িং আ ওয়ার্ম কাপ অফ টি, এবং আমরা কি করি মানে মাঝে মাঝে কি চাও পান করে থাকি। ইট সিমস টু মি, এটা আমার কাছে মনে হয়, দ্যাট রেইনি ডে ইজ আ এনজয়েবল ডে ফর দ্য রিচ পিপল, আমার মনে হয় যে এই বৃষ্টির দিনটা মানে রিচ পিপলদের জন্য আর কি, যারা ধনী তাদের জন্য কি একটা এনজয়েবল মানে উপভোগ্য বা আরামদায়ক হতে পারে। বাট মিজারিজ ফর দ্য ওয়ার্কিং ক্লাস পিপল, কিন্তু যারা ওয়ার্কিং ক্লাস পিপল মানে একটি মজুর শ্রেণীর লোক যারা, ঠিক আছে, যারা কর্মঠ বা কাজের লোক যারা, তাদের জন্য কিন্তু একটু দুঃখ দুর্দশা নিয়ে আসে। সো বন্ধুরা, তাহলে এখানে আমি ফার্স্ট পিকচার নিয়ে, ঠিক আছে, ফার্স্ট পিকচার অর্থাৎ রেইনি ডে নিয়ে এখানে আমি যে আমার মতো করে বর্ণনা দিয়েছি, তোমরা মানে তোমাদের মতো করে বা এখান থেকে একটু হেল্প নিয়ে তোমাদের মতো করে কিন্তু লিখতে পারবা। এবং এখানে আমার অনুভূতিগুলো আমি বা মাই ফিলিংস যেটা আর কি, এগুলো আমি শেয়ার করেছি। সো তোমরাও কি করবা, তোমাদের যে অনুভূতিগুলো আছে, তোমাদের যে ফিলিংসগুলো আছে সেগুলো এখানে লিখবা, ঠিক আছে বন্ধুরা। সো আমাদের নেক্সট যে পিকচারটি আছে, দেখো পিকচার 2 আর ইলাস্ট্রেশন 2, এটা হচ্ছে কি একটা ফগি উইন্টার মর্নিং, ঠিক আছে বন্ধুরা। তাহলে এটা সম্পর্কে আমি আমার মতো করে লিখেছি, তোমরা তোমাদের মতো করে লিখবা। তো দেখো, ইন দ্য ইলাস্ট্রেশন, ইন দ্য সেকেন্ড ইলাস্ট্রেশন, মানে দ্বিতীয় যে ইলাস্ট্রেশনটি আছে বা দ্বিতীয় যে ছবিটি আছে, ইট হ্যাজ বিন ডেপিক্টেড আ ফগি উইন্টার মর্নিং, মানে এখানে কি করা হয়েছে, একটা কুয়াশাচ্ছন্ন শীতের সকালের ছবি কিন্তু এখানে মানে চিত্রায়িত করা হয়েছে। হেয়ার আই ক্যান সি দ্যাট আ ম্যান অর আ বয় ইজ এনজয়িং দ্য সিন ভিউ অফ কান্ট্রি সাইড অফ এ উইন্টার মর্নিং ওয়ারিং ওয়ার্ম ক্লথস, মানে হেয়ার এখানে আমি দেখতে পাচ্ছি যে একটা মানুষ অথবা একটা ছেলে বা একটা বালক ইজ এনজয়িং সিনিক ভিউ অফ দ্য কান্ট্রি সাইড, মানে গ্রামের কি করতেছে, একটা দৃশ্য সে উপভোগ করতেছে। অফ এ উইন্টার মর্নিং, মানে কি একটা শীতের সকালে, মানে শীতের সকালে গ্রামের একটা দৃশ্য সে উপভোগ করতেছে। ওয়ারিং ওয়ার্ম ক্লথস, মানে কি গরম কাপড় পরে বা উষ্ণ কাপড় পরে। নেচার সিমস হ্যাজি, আর এখানে প্রকৃতিটাকে কি মানে হ্যাজি মনে হচ্ছে। দ্য জুস
অফ ডেট ইজ আ স্পেশাল ফুড ইন এ উইন্টার মর্নিং। অর্থাৎ কি মানে তোমার শীতের সকালে ডেট খেজুরের রস কিন্তু একটা মোটামুটি একটা কি মানে স্পেশাল বিশেষ একটা খাবার এখানে খাবার হয় মানে শীতকালে আর কি। দ্য পার্সন সিমস টু বি এনজয়িং দ্য পিসফুল অ্যাটমসফিয়ার। আর ওই ব্যক্তিটাকে মনে হচ্ছে যে সে কী করতেছে একটা মানে শান্তিপূর্ণ একটা পরিবেশ বা আবহাওয়া সে উপভোগ করতেছে। সারাউন্ডেড বাই দ্য ফ্রেশনেস অফ দ্য কোল্ড এয়ার, মানে চারদিকে কি মানে ঠান্ডা বাতাস বইতেছে, অ্যান্ড দ্য কামনেস অফ দ্য কান্ট্রি সাইড, এবং মানে বাহিরে অর্থাৎ কি গ্রামের চারদিকে যে একটা নীরবতা এটা সে উপভোগ করতেছে। সো বন্ধুরা আমার কাছে এই পিকচারটি দেখে আর কি উইন্টার মর্নিং পিকচারটি দেখে তাই মনে হয়েছে, ঠিক আছে। সেজন্য আমি কি এগুলো লিখেছি, এবং তোমার কাছে হয়তো বা কি বা তোমাদের কাছে এগুলো কিন্তু এরকম মনে নাও হতে পারে, বা এগুলো হতে এখান থেকে তোমরা একটু হেল্প নিয়ে তোমরা তোমাদের যে মানে তোমরা যেমনটা মনে করতেছো এই পিকচারটি দেখে তেমনটাই কি করবা তোমরা এই সেকেন্ড যে ইয়াতে ঘরটি আছে সেখানে কি সেকেন্ড এই সেকেন্ড ঘরটাতে তোমরা কিন্তু সেগুলো লিখবা। তো এখানে দ্বিতীয় যে ওই ঘরটি আছে, ঠিক আছে, যে এখানে তোমরা তোমাদের মতো করে লিখবা, ঠিক আছে বন্ধুরা। সো বন্ধুরা তাহলে এই পিকচারটি সম্পর্কে আমার যে অনুভূতি অর্থাৎ এই সিচুয়েশনে, ঠিক আছে, এই সিচুয়েশনে আমার যে অনুভূতিটা বা আমার কেমন মনে হয় সেটা আমি লিখেছি, পাশের যে ঘরটি আছে সেখানে লিখেছি। তো তোমরা কি করবা তোমাদের যে অনুভূতিগুলো সেগুলো এখানে লিখবা। তো চলো বন্ধুরা আমি যেটা লিখেছি সেটা একটু দেখি। অন আ উইন্টার মর্নিং, মানে একটা শীতের সকালে, আই ইউজুয়ালি ফিল কোজি মানে অ্যান্ড কন্টেন্ট, মানে আমি কি করি বেশ আরামদায়ক এবং পরিতৃপ্ত হই, মানে আমার ভালোই লাগে আর কি। আই লাভ টু গো আই লাভ টু snuggle up with a warm blanket and cup of coffee or tea and enjoy the quiet morning। তাহলে আই লাভ টু স্নাগল আপ উইথ আ ওয়ার্ম ক্লথ, মানে কি আমি নিজেকে উষ্ণ কাপড় দিয়ে মুড়িয়ে রাখতে ভালোবাসি। অ্যান্ড কাপ অফ কফি অর টি, মানে এক কাপ কফি অথবা চা এটা আমি কী করি খাই। অ্যান্ড এনজয় দ্য কোয়াইট মর্নিং, এবং সকালবেলা যে শান্ত যে পরিবেশটা এটা আমি কী করি উপভোগ করি। মাই পার্সোনাল ফিলিংস অ্যাবাউট আ উইন্টার মর্নিং ইজ দ্যাট, মানে আমার ব্যক্তিগত যে মতামত অ্যাবাউট উইন্টার মর্নিং মানে এই শীতের সকাল সম্পর্কে ইজ দ্যাট, সেটা হচ্ছে ইট ইজ আ বেন ফর দ্য পুয়ার। এটা তোমার গরিবদের জন্য কি একটা বাট মানে তোমার অভিশাপ বা কষ্টের একটা বিষয়, বাট বুন ফর দ্য রিচ, কিন্তু এটা ধনীদের জন্য একটা কি আশীর্বাদ। মানে তারা বেশ আরামায়েশেই থাকে, দেরিতে ঘুম থেকে ওঠে, অনেক মজার মজার খাবার খায়, কিন্তু যারা গরিব তারা কিন্তু তাদেরকে সকালবেলা অনেক কাজ করতে হয়, কাজ করার কারণে তাদেরকে বাইরে যেতে হয়, এই জন্য এটা তাদের জন্য কি অনেক কষ্টকর হয়ে যায়। সো বন্ধুরা এখানে আমি আমার ফিলিংসটা লিখেছি এখানে। সো তোমরা কি করবা তোমাদের ফিলিংসটা এখানে লিখবা, ঠিক আছে। নেক্সট যে আমাদের পিকচারটি আছে সেটা হচ্ছে কি দেখো, আই স্টর্মি নাইট, মানে একটা ঝড়ের রাত। সো বন্ধুরা আমরা কি করব এখন, নেক্সট যে ঘরটি আছে অর্থাৎ শেষে যে 3 নম্বর যে ঘরটি আছে এই ঘরের মধ্যে আমরা কি করব, এই পিকচারে আমাদের যে দেখে আমরা যেটা মনে হচ্ছে আমাদের আর কি এই বিষয়গুলো বা এই ঘটনাটা আমরা কি করব আমাদের এই বক্সের মধ্যে লিখবো, ঠিক আছে, বা এই ঘরটার মধ্যে লিখবো। সো বন্ধুরা তাহলে এখানে আমি আমার মতো করে কিছু লিখেছি, তোমরা এখান থেকে একটু হেল্প নিবা, হেল্প নিয়ে তোমাদের মতো করে লিখবা। তো ওকে বন্ধুরা দেখি একটু আমি কি লিখেছি এখানে। ইন দ্য থার্ড ইলাস্ট্রেশন, অর্থাৎ তোমার 3 নম্বর যে ছবিটা, ঠিক আছে, বা 3 নম্বর যেখানে বর্ণনাটা আছে এই ইলাস্ট্রেশনে বা এই ছবিতে যে বিষয়টা আমি দেখতে পাচ্ছি বা আমার দেখা মানে আমার মনে হয়েছে আর কি, ইট হ্যাজ বিন ডেপিক্টেড আই স্টর্মি নাইট, মানে এখানে কি করা হয়েছে মানে একটা ঝড়ের রাতের ছবি কিন্তু চিত্রায়িত করা হয়েছে বা তুলে ধরা হয়েছে। আই স্টর্মি নাইট ইজ আ থ্রিলিং এক্সপিরিয়েন্স ফিল্ড উইথ আ ব্লেন্ডার অফ ফেয়ার। স্টর্মি নাইট ইজ আ থ্রিলিং এক্সপিরিয়েন্স, মানে একটা ঝড়ের রাত হচ্ছে একটা থ্রিলিং কি মানে একটা ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা। ফিল্ড উইথ আ ব্লেন্ড অফ ফেয়ার, মানে যেটাতে কি মানে অনেক ভয় থাকে আর কি, যেটা ভয়ে পরিপূর্ণ। এক্সাইটমেন্ট মানে উত্তেজনায় পরিপূর্ণ। অ্যান্ড অ্যাডমিরেশন ইন্সপায়ারিং দ্য বিউটি, এবং সৌন্দর্যের প্রশংসা সৌন্দর্য বা প্রশংসনীয় একটা সৌন্দর্যও কিন্তু থাকে এর মধ্যে। অর্থাৎ যখন রাত্রিবেলা তোমার ধরো মানে যখন বিদ্যুৎ চমকায় আর কি, যখন মেঘে মেঘে যখন সংঘর্ষ হয় তখন যখন আলোর একটা ঝলক আসে তখন কিন্তু সেটা দেখতে কিন্তু অনেকটা মানে ভালোই লাগে আর কি, সুন্দর লাগে। এই জন্য এটাকে সুন্দর মানে সুন্দর সুন্দরের সাথে তুলনা করা হয়েছে। মানে ভয়ও আছে আবার সৌন্দর্যও আছে এখানে, যে বিষয়টা এখানে বলা হয়েছে। ফ্ল্যাশেস অফ লাইটেনিং স্লাইস থ্রো দ্য স্কাই, মানে আকাশের মধ্যে যে তোমার আলোর যে একটা ঝলকানি আছে, ইলুমিনেটিং দ্য ওয়ার্ল্ড ইন আ ট্রানজিটরি বার্স্ট অফ ব্রিলিয়ান্স, যেটা কি করে তোমার মানে পুরা
ইয়াটাকে মানে একটা বিকট শব্দে কি করে মানে পুরা আকাশটাকে বা পুরা পৃথিবীটাকে যেন মনে হচ্ছে কি যে একটা আলোকিত করে ফেলে। থান্ডার রাম্বেলস ইকোয়িং থ্রু দ্য নাইট, মানে গোটা রাত ব্যাপী মানে ঝড়ের রাতে সম্পূর্ণ রাতটাতে কি ঠান্ডা বিকট শব্দ হয়। দ্য ওয়াইন্ড ইজ এ স্ট্রং, মানে মানে বাতাস অনেক শক্তিশালী হয়। কজিং ট্রিজ টু বেন্ড, মানে যেটা কি করে গাছগুলোকে মানে বাঁকা করে ফেলে, মানে এত পরিমাণে বাতাস বয় যে গাছগুলো বাঁকা হয়ে যায়। আচ্ছা বন্ধুরা, তাহলে এখানে এই থার্ড পিকচারটি অর্থাৎ এখানে এই পিকচারটি দেখে আমার কাছে এটাই মনে হয়েছে, তাই আমি এটা লিখেছি। সো তোমার কাছে যেটা মনে হবে তুমি সেটাই লিখবা। ঠিক আছে বন্ধুরা, এভাবে তোমরা কি এভাবে এই ফরম্যাটে বা এভাবে আর কি এটা হেল্প নিয়ে তোমরা তোমাদের মতো করে এখানে লিখবা। আচ্ছা বন্ধুরা, তাহলে এই থার্ড পিকচার সম্পর্কে অর্থাৎ স্টর্মি নাইট সম্পর্কে বা এই রাতে আমার যে ফিলিংসটা বা আমার যে অনুভূতিটা সেটা কেমন হয় সেটা আমি নেক্সট যে টেস্ট বা নেক্সট যে বক্সটি আছে এখানে আমি লিখেছি। সো চলো একটু দেখি। ইন দ্য গ্রাফস অফ আ স্টর্মি নাইট, মানে একটা ঝড়ের রাতের কবলে আই অ্যাম ট্রান্সপোর্টেড টু আ রিয়ালম, আমি কি করি বাস্তবতায় ফিরে যাই। হয় নেচার্স পাওয়ার রিজাইন্স সুপ্রিম, মানে যেখানে প্রকৃতির যে একটা সর্বোচ্চ ক্ষমতা, ঠিক আছে, এটা কি আমি কি করি এটাতে আমি ইয়ে হয়ে যাই, মানে ট্রান্সপোর্ট হয়ে যায়, মানে এই জিনিসগুলো আমি চিন্তা ভাবনা করি বা এগুলো আমার মাথায় চলে আসে। দ্য থান্ডার লাইটেনিং, মানে কি বিকট শব্দ হয়, ঠিক আছে, লাইটেনিং মানে যে আলোর যে ঝলকানি, তারপর রেইন বৃষ্টি অ্যান্ড ওয়াইন্ড এবং বাতাস, ওয়েভ টুগেদার আ সিম্ফনি অফ দ্য সাইট সাউন্ডস অ্যান্ড সেন্সেশন, মানে এগুলো কি করে একই সাথে কি মানে তোমার বিভিন্ন দৃশ্য শব্দ এবং সেন্সেশন একটা অনুভূতি নিয়ে আসে। দ্যাট লিভ অ্যান আনফরগেটেবল মার্ক অন মাই সোলস, যেটা কি করে আমার মনের মধ্যে আত্মা আমার আত্মার মধ্যে কি করে একটা মানে অবিস্মরণীয়, মানে যেটা ভোলার মতো নয় এ ধরনের একটা সিচুয়েশন আমার বা সেন্সেশন বা অনুভূতি আমার মনের মধ্যে তৈরি করে বা তৈরি হয়। দ্য সাউন্ড অফ রেইন অর ওয়াইন্ড এগেনস্ট উইন্ডোজ ক্যান ক্রিয়েট আ সেন্স অফ সেপারেশন ফ্রম দ্য আউটসাইড ওয়ার্ল্ড। দ্য সাউন্ড অফ রেইন মানে বৃষ্টির শব্দ, ওয়াইন্ড মানে বাতাসের শব্দ, অ্যাগেনস্ট দ্য উইন্ডোজ যেটাগুলো মানে যেটা কী করে বৃষ্টির শব্দ এবং বাতাস যেটা আমার জানলার কাছে মানে জানলার পাশেই বা জানলাতে এসে আঘাত করে বা জানলার যেটা আমি বুঝতে পারি আমি জানলার কাছ থেকে যে বাইরের যে বৃষ্টি হচ্ছে বা বাতাসের যে ইয়েটা, ঠিক আছে, এইটা ক্রিয়েট আ সেন্স অফ সেপারেশন, এটা আমার মধ্যে একটা কি মানে বিভক্ততার একটা অনুভূতি তৈরি করে ফ্রম দ্য আউটসাইড ওয়ার্ল্ড, মানে বাহিরের বিশ্ব থেকে, অর্থাৎ কি মনে হচ্ছে যে আমি মনে হয় অন্য একটা বিশ্বে বা অন্য একটা জায়গায় আসি, কারণ কারণ ওই মধ্যে তো আমি আর বাইরে যেতে পারতেছি না, ঠিক আছে, এই ধরনের একটা ফিলিংস আমার মধ্যে চলে আসে। সো বন্ধুরা, তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা কি করব, তিনটা যে এখানে পিকচার আছে তিনটা পিকচার দেখে দেখে যে আমাদের যেমনটা মনে হয়েছে এখানে আমরা পিকচার সম্পর্কে মানে ফার্স্ট যে এখানে ইয়েটা আছে বক্সটা আছে সেই বক্সের মধ্যে আমরা পিকচার সম্পর্কে বর্ণনা করব এবং ওই সিচুয়েশনে আমার যে অনুভূতি বা ফিলিংসটা আছে সেটা আমি এখানে লিখবো। ঠিক একইভাবে আমরা কি বাকি যে পিকচার দুইটা আছে সেগুলো এইভাবে লিখবো। সো বন্ধুরা, এগুলো তোমরা একটু বারবার পড়ে মোটামুটি একটা মানে এখান থেকে অনেকটা হেল্প পাবা আর কি। এই হেল্প নিয়ে তোমরা কিন্তু তোমাদের মতো করে সুন্দর করে তোমাদের এই কাজগুলো করতে পারবা। আচ্ছা বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা তোমাদের এই সেকেন্ড এক্সপিরিয়েন্সের, ঠিক আছে, 2.1.2 এই অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আল্লাহ যেন তোমাদের সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।